আসতে চলেছে গরমকাল, কিন্তু গরমকালের আগেও আমরা কিন্তু সেই কাশি থেকে বেরিয়ে আসতে পারছি না। অ্যাডিনোভাইরাস চলে গেছে কি যায়নি সেটা হয়তো এখনও বলা সম্ভব নয়, কিন্তু কাশি যাচ্ছে না। আর কাশি না যাওয়ার জন্য হোমিওপ্যাথিতে এর কি কোনো ট্রিটমেন্ট আছে বা চিকিৎসা আছে? কাশি কমাতে হোমিওপ্যাথিতে কী ওষুধ খাবো, আজকে আমরা এইসব নিয়ে আলোচনা করব। আজকে আমরা পাশে পেয়েছি কলকাতার হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের অধ্যাপক এবং প্রিন্সিপাল প্রফেসর ডক্টর রজত চট্টোপাধ্যায়কে। নমস্কার, আমি প্রফেসর ডাক্তার রজত চট্টোপাধ্যায়, অধ্যক্ষ, প্রিন্সিপাল দ্য ক্যালকাটা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ এবং হাসপাতাল, পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ। আজকের বিষয় আগে বুঝতে হবে যে এই যে বসন্তকাল আমরা জাস্ট শেষের মুখে, গরম আসছে, এই সময়টা কিন্তু যে কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া, বিশেষত ভাইরাসদের পক্ষে খুব আদর্শ সময়। এই সময়ে এত বেশি ভাইরাস আসে এবং দেখা যায় সাধারণত বেশি যারা রোগ প্রবণতা যাদের আছে, যারা যেমন ধরুন বাচ্চারা, একদম ছোট বাচ্চা থেকে শুরু করে এবং অত্যন্ত বেশি বয়সীরা, এরা এই ভাইরাসের সাধারণত শিকার হন, কারণ এদের দুজনেরই ইমিউনিটি পাওয়ার একটু কম থাকে। এখন আপনাকে বুঝতে হবে এবারে হঠাৎ করে কেন এরকম একটা অ্যাডিনোভাইরাসের কথা এরকমভাবে প্রকোপ এলো এবং আমরা প্রচণ্ড আতঙ্কিত হয়ে পড়লাম, সন্ত্রস্ত হয়ে পড়লাম। এবারেরটা কিন্তু আমাদের পোস্ট কোভিড ফেজ। আমরা কিন্তু কোভিড ফেজ অতিক্রান্ত করেছি, প্রায় 2 বছরের ওপর আমরা কোভিড ফেজ অতিক্রম করে এসেছি এবং কোভিডের পর থেকে আমাদের মনের মধ্যেই যে একটা ভাইরাস ঘটিত ভীতি, সেটা কিন্তু আমাদের মনের মধ্যে সবারই আছে। সেটা বিশেষত শিশুদের নিয়ে একটা ভয় আছেই, যে শিশুদের ঠিকভাবে সেইভাবে কি ভ্যাকসিন এখনো অবধি সেভাবে কার্যকরী হয়নি, বা যারা ভ্যাকসিন অনেকে নেননি, ফলে তাদের কি আবার কোভিডেরই কোনো অন্যরকম রূপ এলো। নইলে আপনি যদি ঠিকভাবে দেখেন, এই সময়টা কিন্তু অ্যাডিনোভাইরাস বা বিভিন্ন ধরনের ভাইরাসের প্রাদুর্ভাবের সময়। এতে ভীত সন্ত্রস্ত হওয়ার কিছু ছিল না, কিন্তু অত্যধিক কারণে আমরা যেহেতু আগে থাকতে কোভিড নিয়ে একটা আমাদের মনের মধ্যে ভীতির একটা সঞ্চার হয়েছিল এবং আমরা বেশ কিছুটা রিলিফ পেয়েছিলাম, যখনই এই ভাইরাসের যে সময়, এই বসন্তকালে ভাইরাস এলো এবং একের পর এক বাচ্চা আমরা দেখলাম যে অ্যাডিনোভাইরাসে আক্রান্ত হলো, আমাদের মধ্যে একটা ভয়ের সৃষ্টি হলো যে আবার কোনোভাবে কোভিড অন্য রূপে ফিরে এলো না তো। এবং বেশ কিছু, খুবই কম সংখ্যক হলেও কিছু শিশুর মৃত্যু হয়েছে এবং আমরা দেখতে পাই যে এই সময় বসন্তকালের প্রাদুর্ভাবে সেই সমস্ত শিশুরা যাদের কোনো না কোনো কোমরবিডিটি আছে, যাদের ধরুন হার্টের নানা রকমের সমস্যা থাকে বা খুব সিভিয়ার টাইপের নিউমোনিয়া, অত্যন্ত বাচ্চা, 5 দিন 6 দিন 7 দিনের বাচ্চা, এরকম বাচ্চারা অনেকেই এই ভাইরাল অ্যাটাক হলে তারা বাঁচতে পারে না, তাদের অনেকেরই মৃত্যু ঘটে। সেরকমই কিছু বিক্ষিপ্ত মৃত্যু হয়তো হয়েওছে। কিন্তু এটা নিয়ে আমি সাধারণ মানুষদেরকে এটা বলতে চাই যে এটা নিয়ে ভীত সন্ত্রস্ত হবার, বা যারা সদ্য বাবা মা হয়েছেন, খুব ছোট বাচ্চার বাবা মা, তাদের এত আতঙ্কিত হবার কোনো ব্যাপার নয়। কারণ এটা একটা স্বাভাবিক যে প্রকৃতির নিয়মে এই ভাইরাসের প্রাদুর্ভাব এই সময় ঘটে এবং অত্যন্ত মৃদু এর প্রভাব। এতে যে ভয়ঙ্কর কিছু ওষুধ খেতে হয়, খুব কড়া কড়া অ্যান্টিবায়োটিক খেতে হয়, বা হোমিওপ্যাথিতেও প্রচণ্ড ওষুধ খেতে হয়, এরকম কোনো ব্যাপার নয়। দরকার মতো চিকিৎসকের কাছে যাবেন, কিছু সামান্য ওষুধ তাকে দিতে হবে। জ্বর হলে আমরা যেমন জ্বরের ওষুধ দিই, নেগলেক্ট করা যাবে না। আমরা সবসময় তাকে জ্বরের ওষুধ দেবো বা সিমটোম্যাটিক ট্রিটমেন্ট করব, কিন্তু জ্বর হলেই সন্ত্রস্ত ভীত হওয়ার কিছু নেই। বা তার যদি অ্যাডিনোভাইরাসের টেস্ট করে পজিটিভ হলে কি হয়ে গেল আমার অ্যাডিনোভাইরাস, এইরকমভাবে যেন সন্ত্রস্ত আমরা না হই। আমি সবসময় পিতা মাতাদের, যাদের পেরেন্টসদের আশ্বস্ত করতে চাই যে আপনারা যেভাবে প্রত্যেক বছরই এটা যেটা হয়, এটা একটা সুস্থ স্বাভাবিক একটা জিনিস, এটাতে আতঙ্কিত হবার কিছু নেই। যদি ঠিক লক্ষণ সমষ্টি ঠিক থাকে এবং ঔষধ নির্বাচন যদি সঠিক থাকে, চিকিৎসক যদি সঠিকভাবে ঔষধ দেন, তাহলে কিন্তু 1 থেকে 2 দিনের মধ্যেই হোমিওপ্যাথিক ওষুধেও সমস্ত কিছুই প্রশমিত হতে পারে, এমনকি 1 দিনেও হতে পারে সেটা। কিন্তু যে রোগটার গতি প্রকৃতি ভাইরাল ডিজিজে 3 থেকে 4 দিন, আজকাল আমরা দেখছি 4 থেকে 5 দিন প্রায় জ্বর থাকছে, কোনো কোনো ক্ষেত্রে 6 থেকে 7 দিনও জ্বর থাকছে। সেক্ষেত্রেও কিন্তু আপনি যদি খুব ভালো করে দেখেন, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনেরও নির্দেশিকা আছে যে অহেতুক অ্যান্টিবায়োটিক দেবার কোনো প্রয়োজন নেই। ভীত সন্ত্রস্ত হয়ে অ্যান্টিবায়োটিক দেওয়া হয় সাধারণত ব্যাকটেরিয়াল ইনফেকশনকে রোখার জন্য, ভাইরালসকে আটকানোর জন্য নয়।
এটা আগে বুঝতে হবে মডার্ন মেডিসিনে। হোমিওপ্যাথিক ক্ষেত্রে আমরা এই সমস্ত সাধারণত এইসব চিন্তাভাবনা করে আমরা ওষুধ দিই না। ভাইরাস এলো কি ব্যাকটেরিয়া এলো, আমরা বুঝি মানুষটা অসুস্থ, তার কিছু লক্ষণ আছে, তাকে সেই লক্ষণ অনুযায়ী চিকিৎসা করি। যেমন সকালে প্রচণ্ড গরম, রাতে প্রচণ্ড ঠান্ডা, এতে ব্রায়োনিয়া বলে যে ওষুধটি বলছি এটি অত্যন্ত কার্যকরী ওষুধ। ব্রায়োনিয়া আমরা লক্ষণ বুঝে, সমষ্টি বুঝে, রোগের স্টেজ বুঝে 30 থেকে 200 এইতে দিই, কখনো দিনে 2 বার, কখনো দিনে 1 বার, কখনো 6 ঘন্টা অন্তর। এটা একমাত্র চিকিৎসকই বুঝতে পারবেন রোগীর অবস্থা বুঝে এবং রোগের বিভিন্ন দশাগুলো, স্টেজগুলো বুঝে। এরকম বয়স্কদের ক্ষেত্রে বা শিশুদের ক্ষেত্রেও অ্যান্টিম টার্ট আরেকটি খুব ভালো ওষুধ, খুব সিভিয়ার ফর্মে, যেখানে একদম নিউমোনিয়া টাইপের ওষুধ, যেখানে লাং একবারে প্রচণ্ড কনজেস্টেড হয়ে গেছে, প্রচণ্ড এবং এত বেশি কনজেস্টেড হয়ে গেছে যে তার রেসপিরেটরি সেন্টার ডিপ্রেসড হয়ে গেছে, তার একটা ঘুম ঘুম ভাব আসছে, সবসময় সে একটা তন্দ্রাচ্ছন্ন হচ্ছে, তার সঙ্গে সে কাশি তুলতে পারছে না, কফ তুলতে পারছে না, একটা ঘর ঘর করে র্যাটলিং সাউন্ড হচ্ছে। এইসব ক্ষেত্রে আরও কিছু লক্ষণ মিলিয়ে অ্যান্টিম টার্ট বাচ্চাদের ক্ষেত্রেও যেমন উপকারী, অনেক ক্ষেত্রে বয়স্কদের ক্ষেত্রেও উপকারী। ঠিক আরও একটি একই ধরনের ওষুধ যেখানে ইপিকাক এই ধরনেরই আমরা ইউজ করি ঘর ঘরে কাশিতে, যেখানে আমরা দেখি বাচ্চারা খুব সহজে বমি করে, সাধারণত দেখবেন বাচ্চারা যখন কফ বার করে, খুব ছোট বাচ্চারা, তারা ওরকম কেশে কফ বার করতে পারে না, যেটা বয়স্ক মানুষরা পারেন। সেই সমস্ত বাচ্চারা বমি করে অনেক সময় অনেকটা করে কফ তুলে ফেলেন, বা দেখা যায় স্টুলের সঙ্গে তাদের প্রচুর কফ বেরিয়ে আসছে। তাই এই জায়গাগুলোতে ইপিকাক, যদি জিভটা খুব পরিষ্কার থাকে, ঘর ঘরে কাশি হচ্ছে এবং সে বারবার বমি করে করে কফ তুলছে, সেক্ষেত্রে কিন্তু আমরা ইপিকাক দেখি। হোমিওপ্যাথ ডাক্তারদের কিছু কিছু লক্ষণ, আমরা তো ইন্ডিভিজুয়ালাইজেশনে বিশ্বাসী, অর্থাৎ ব্যক্তি স্বতন্ত্রীকরণ। সেখানে একটি বাচ্চা যার জিভটা পরিষ্কার এবং ঘর ঘরে কাশি, তাকে ইপিকাকের কথা ভাববো। যার জিভটা অত্যন্ত নোংরা এবং কাশতে গেলে বুকে ব্যথা হচ্ছে, বুকে হাত দিচ্ছে, মাথাটায় কনজেশন রয়েছে, সেক্ষেত্রে ব্রায়োনিয়ার কথা ভাববো। ঠিক এরকমই বয়স্ক মানুষদের ক্ষেত্রেও এই লক্ষণগুলোকে আমরা দেখব। প্রচণ্ড কোটের টাং, অত্যন্ত দুর্বল, সামান্য নড়াচড়ায় বৃদ্ধি, ব্রায়োনিয়ার কথা ভাববো। যেখানে লাং প্রচণ্ড কনজেস্টেড হয়ে আছে, যেমন বাচ্চাদের ক্ষেত্রে ইপিকাক বললাম, বয়স্কদের ক্ষেত্রে ইপিকাক আসতে পারে। অনেক সময় বয়স্কদের আমরা আরও অনেক ওষুধ, নানা রকমের ওষুধ আছে, সেটা লক্ষণ মিলিয়ে দিতে হয়। কোনো কোনো ক্ষেত্রে খুব ডিপ অ্যাক্টিং মেডিসিন আমাদের থাকে, ফসফরাস নামে একটি ওষুধ। এই ওষুধ বা আমি নাম বললাম মানে ফসফরাস যে কোনো সময় মুড়ি মিশ্রির মতো খাওয়া যায় না, যদি পেশেন্টটি ফসফরাসের মতো হয়, লক্ষণ সমষ্টি মিলিয়ে তবেই খাওয়া যায়। অর্থাৎ একজন হোমিওপ্যাথিক চিকিৎসকই সঠিক বলতে পারবেন যে কোন ওষুধটি কোন লক্ষণে কোন দশায় এটা কার্যকরী হবে এবং কতবার খাবেন। এটাও কোন ওষুধ 3 ঘন্টা অন্তর খেতে হতে পারে, 6 ঘন্টা অন্তর খেতে হতে পারে। আমি আশ্বস্ত করতে পারি আপনাদের, হোমিওপ্যাথিক ওষুধ এরকম ভাবার কোনো কারণ নেই যে এটা দীর্ঘক্ষণ সময় দেয়। যে রোগটির সময়সীমা 5 থেকে 7 দিন, সেই রোগটি মডার্ন মেডিসিনের ওষুধই খাক আর আমাদেরই ওষুধ খাক, তার যে সময়সীমা কাল, সেই সময়টুকু 4 থেকে 5 দিন সে থাকবেই। কোনো মিরাকলে হঠাৎ করে একদিনে সেটা যেতে পারে না, বিশেষত ভাইরাসের ক্ষেত্রে। ফলে যেটা সত্য সেটা সত্য, কিন্তু তার লক্ষণ সমষ্টি যাতে বেশি বাইরে না বেরোয়, তার লক্ষণ সমষ্টি থেকে যাতে রুগী বেশি কষ্ট না পায়, সেইটা উপশম দেওয়ার জন্যই মডার্ন মেডিসিনেও কিছু প্যালিয়েটিভ ট্রিটমেন্ট আছে বা কিছু ঔষধ দেওয়া হয়। তখনকার মতো উপশম আমাদেরও কিছু ওষুধ আছে যাতে লক্ষণ সমষ্টিগুলো চলে যায়, কিন্তু রোগটি যেতে 3 দিন 4 দিন সময় লাগে। এটা এই নয় যে হোমিওপ্যাথিক ওষুধ তাতে বেশি সময় লাগে। প্রায় আমরা কিন্তু অ্যাডিনোভাইরাস বা ওই ফেজটা প্রায় অতিক্রম করে এসেছি। আমরা কিন্তু আবার গরমের দিকে প্রায় চলে এসেছি। একটু কালবৈশাখী হচ্ছে, হালকা সবে শুরু হয়েছে, একটু আবার বসন্তের একটা আবহাওয়া এসছে, কিন্তু ওই সময়টা আমরা পেরিয়ে এসেছি যে সময় প্রচন্ড অ্যাডিনোভাইরাস হচ্ছিল বা সবাই খুব আতঙ্কিত ছিলেন। এখন কিন্তু আমরা পোস্ট ফেব্রাইল ফেজটা দেখছি এবং এতে কাশি একটা অন্যতম কমপ্লিকেশন। আমরা যে কোনো ওপিডিতে, আমাদের যে হাসপাতালের ওপিডি, তাতে আমরা দেখছি বহির্বিভাগে প্রচন্ড কাশি। এমনকি আমাদের আইপিডিতেও বেশ কিছু পেশেন্ট ভর্তি হচ্ছেন যারা দীর্ঘদিন ধরে কাশিতে, তাদেরকে আমরা ঠিকভাবে লক্ষণ সমষ্টি বিচার করে দেখবো বলে আইপিডিতে ভর্তি রেখে তাদের এক্সরে চেস্ট করে দেখতে হচ্ছে কোথাও কোনো কনজেশন আছে কিনা। এটা বলে রাখি যে এর পেছনে যেমন রোগের ভাইরাসের একটা ভূমিকা আছে, অ্যালার্জির ভূমিকা আছে, এনভায়রনমেন্টের ভূমিকা আছে, পলিউশনের ভূমিকা আছে, সেরকম কিছু কিছু সেলফ মেডিকেশনেরও ভূমিকা আছে। কাশির নানা রকম প্রকারভেদ আছে। যে কাশি, এক রকমের কাশি যেখানে বুকের ভেতরে প্রচুর কফ জমে আছে, কনজেশন রয়েছে, ইনফ্লামেশন রয়েছে, সেখানে যখন বেরোতে চাইবে সেখানে প্রোডাক্টিভ সেরকমই ওষুধ দেওয়া হয় যাতে সেই কফটা বেরিয়ে যায়। কিন্তু যেখানে আপনার
বুকে কফ নেই, আপনার একটা গলাতে কোনো ইনফ্লামেশন হয়েছে, হালকা কোনো প্রদাহ হয়েছে, আপনার অ্যালার্জিজনিত কোনো কারণে কাশি হচ্ছে, আর আপনি আমাদের ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গে কেন পুরো ভারতবর্ষেই এটা একটা অত্যন্ত বাজে জিনিস যে নিজে নিজে ওষুধ খাওয়া, সেলফ মেডিকেশন, যেটাকে আমরা সবসময় বারণ করি, কি হোমিওপ্যাথি কি অ্যালোপ্যাথি কি আয়ুর্বেদ সব ক্ষেত্রেই এই সেলফ মেডিকেশনের ফলে কি হচ্ছে, যার এইরকম প্রোডাক্টিভ কাফ নেই অর্থাৎ কফ উঠবে না, তিনিও গিয়ে দোকান থেকে ওই প্রোডাক্টিভ কাফের কাশির ওষুধ নিয়ে আসছেন এবং অহেতুক তার কাশিটাকে আরো দীর্ঘায়িত করছেন। যে কাশি তার 7 দিনে ঠিক হওয়ার কথা ছিল, ওই কাশির সিরাপ খেয়ে তিনি আরো 1 মাস ধরে নিজে নিজেই কাশির সিরাপ খাচ্ছেন। আপনি দেখবেন এটা আমাদের একটা, এবং এটা শুধু মডার্ন মেডিসিনের ক্ষেত্রে না, এটা হোমিওপ্যাথির ক্ষেত্রেও প্রযোজ্য। হোমিওপ্যাথিতেও নানা রকমের পেটেন্ট বাজারে পাওয়া যায়, যার থেকে কাশির সিরাপ বলে হোমিওপ্যাথিতে বিক্রি। অনেকে ভাবেন অ্যালোপ্যাথির কাশির সিরাপ খেলে ঘুম পায়, আমার অনেক রকম কিছু হতে পারে, আমি হোমিওপ্যাথিক কাশির সিরাপ খাই। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, হোমিওপ্যাথিতে এরকম কোনো কাশির সিরাপ হয় বলে আমার জানা নেই, বা আমি জানি যারা হোমিওপ্যাথি যারা পাশ করেছেন, যারা বিএইচএমএস হয়েছেন বা এমডি হয়েছেন বা পিএইচডি করেছেন, তারা প্রত্যেকেই বলবেন হোমিওপ্যাথিতে আমরা লক্ষণ সমষ্টি মিশিয়ে ওষুধ দিই। একটা ওষুধ একটা সময় দিই, তাতে কাশিও প্রশমিত হয়, তার জন্য কাশির সিরাপ খাওয়ার দরকার পড়ে না। সেটা আমাদের এই ব্যাধিতে নেই। নানাভাবে মার্কেটে নানা রকম ওষুধ চলছে, সেই ওষুধের কোনটা সঠিক কোনটা বেঠিক সেটা বলার জায়গা এটা নয়। কিন্তু একটা জিনিস বলে রাখি, হোমিওপ্যাথির একটা ওষুধ সদৃশ্যভাবে নির্বাচন করলে তাতেই কাশি যেতে পারে। আমরা যদি প্রোডাক্টিভ কাফে, আমি যেমন আগে বললাম ব্রায়োনিয়া, অ্যান্টিমটার্ট, এই ওষুধ যেমন অত্যন্ত ভালো, আবার আপনার যদি প্রচন্ড, এই যে বর্ষা আসছে, সামান্য বর্ষা কিছুদিন পরেই আসবে, এবং তার কৃমির আমরা দেখি খুব অ্যাসক্যারিস আছে ধরুন কৃমি, এবং সেই থেকে একটা অ্যালার্জিক কাশি বা জ্বর সেরেছে তারপরে বাচ্চাদের কাশি, সিনার মতো একটা ওষুধ, সিআইএনএ সিনা, যেটা সাধারণত কৃমির জন্য দেখবেন অনেকেই মুড়ি মিশ্রির মতো খান, সিনা দিয়ে কিন্তু আমরা প্রচুর ভালো ভালো কাশির আমরা বাচ্চাদের সারাই। কস্টিকাম একটা ওষুধ, যেটা ইনফ্লুয়েঞ্জার পরে তারপরে আমরা দেখি কাশিটা ছাড়ছে না, তার অত্যন্ত কাশির সঙ্গে একটু করে ঠান্ডা জল খেলে তার কাশিটা কমে যাচ্ছে, এবং কফ তোলা তার পক্ষে একটা অত্যন্ত কষ্টদায়ক ব্যাপার, সামান্য জল খেলে আরাম হচ্ছে। আমরা কস্টিকাম বলে একটা ওষুধ দিয়ে খুব আরাম পাই। গলায় ব্যথা আছে, প্রচন্ড কাশি এবং শুলেই কাশি বাড়ছে আমরা, এবং সঙ্গে খুব শীত কাতুরে গলাতে সবসময় একটা চাদর দিয়ে রাখে, আমরা হিপার সালফার বলে একটা ওষুধ ইউজ করি। তাহলে কোন ওষুধটা কাকে দেবো, কাকে হিপার সালফার দেবো, কাকে কস্টিকাম দেবো, কাকে সিনা দেবো, কাকে সালফার দেবো, অনেক ওষুধ অনেক ওষুধ। এবং কারোর যদি শুধু গলার একটা হালকা ট্র্যাকিয়াল একটা ইনফেকশন হয়েছে, এমনকি আমাদের একটা ওষুধ আছে ড্রসেরা, যেটা সানডিউ আমরা বলি ড্রসেরা, যেটা সাধারণত হুপিং কাফি অনেকে ইউজ করেন, কিন্তু আমরা দেখেছি নানা টাইপের অ্যালার্জিক কাফ, আজকাল এনভায়রনমেন্টাল পলিউশনের জন্য আমরা দেখছি একটা ভয়ঙ্কর অ্যালার্জিক কাফ হচ্ছে, যেটা প্রায় 1 মাস ধরে বাচ্চাদের, বিশেষত বাচ্চাদের এবং ইয়াংদের থাকছে। সেই সব ক্ষেত্রে আমাদের কখনো আর্সেনিক অ্যালবাম কাজ করছে, কখনো এই ড্রসেরা ধরনের ওষুধ কাজ করছে, কখনো খুব কনস্টিটিউশনালি ট্রিটমেন্ট করে বড় বড় ওষুধ যেমন ব্যাসিলিনাম, টিউবারকুলিনাম, ফসফরাস, ক্যালক্রিয়া কার্ড, থুজা, আরো অনেক অজস্র ওষুধ আছে, যেটা আমরা কনস্টিটিউশনালি একজন ডাক্তারবাবু হোমিওপ্যাথিক চিকিৎসক ঠিক বলতে পারবেন যে কোন ওষুধটা কার ক্ষেত্রে প্রযোজ্য। কিন্তু একটা কথা আবার বলে রাখি, কাশির যদি লক্ষণ সমূহ আমরা দেখে ঠিক ওষুধ দিই, 1 থেকে 2 দিনের মধ্যে কিন্তু কাশি সেরে যায়। নিজে নিজে ঔষধ নির্বাচন করে খাওয়া, এতে কিন্তু কাশির শুধু শুধু সময়টাই দীর্ঘায়িত হয়। আর কিছু অ্যালার্জিক কাফ 7 থেকে 10 দিনের আগে কমতে চায় না, তাকে জোর করে কমাতে গেলে অনেক সময় আমরা দেখেছি পেশেন্টের অনেক সময় শারীরিক ক্ষতি হয়। সেক্ষেত্রে ধীরে ধীরে রোগটাকে প্রশমিত করাই আমাদের বাঞ্ছনীয়। লক্ষণ সমষ্টি আমাদেরকে বিচার করতে হয়, কিন্তু একদম মডার্ন মেডিসিনের মতো হোমিওপ্যাথিতেও কাশির ওষুধ হিপার সালফার সবাই খেয়ে ফেলছে, কিন্তু হিপার সালফার কেউ হয়তো বা ব্রায়োনিয়া খেয়ে ফেলছেন। যার টিউবারকুলার ব্যাকগ্রাউন্ড আছে, যাদের বংশে একটা সর্দি কাশির ধাত আছে, টিউবারকুলার ব্যাকগ্রাউন্ড আছে, তারা যদি অতিরিক্ত পরিমাণ ব্রায়োনিয়া খান, আমাদের ওষুধ কিন্তু ওই ব্রায়োনিয়ার জন্য তার কাশি আরো বেড়ে যেতে পারে। আমি একটাই টোটকা বলবো যে সঠিকভাবে যদি কাশির ওষুধ খেতে হয়, তাহলে একমাত্র সঠিক একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের কাছে লক্ষণ সমষ্টি মিলিয়েই ওষুধ খান। নিজে নিজে বাড়ি থেকে দেখে বা কোথাও পড়ে বা কোনো এরকম টিভির কোনো চ্যানেলে শুনে একটা দুটো ওষুধ শুনে কখনো লক্ষণ সমষ্টি ওষুধ দেওয়া যায় না। তবে সাধারণত আমরা দেখেছি এই সময় আমাদের ব্রায়োনিয়া, কস্টিকাম, রাস্টাক্স, সিনা প্রত্যেকটি ওষুধই কিন্তু অত্যন্ত কার্যকরী, হিপার সালফারও কার্যকরী। আরো বেশ কিছু ওষুধ আছে কাশির জন্য আমরা দিই, এমনকি ভয়ঙ্কর কাশি লাল হয়ে যাচ্ছে, বেলেডোনা, কক্কাস ক্যাকটি, এরকম অনেক ওষুধ, কিন্তু প্রত্যেকটির আলাদা আলাদা লক্ষণ আছে।
কিছুদিন আগেই কালবৈশাখী হলো এবং এখন একের পর এক কালবৈশাখী আসতে থাকবে, তার যে হঠাৎ করে, এমন দেখবেন বেশ কিছু ক্ষেত্রে শিলাবৃষ্টিও হয় কালবৈশাখী, ঠান্ডা অত্যন্ত ওয়েদারটা সাডেনলি ফল করে এবং তার যে ঠান্ডা হাওয়া, সেই যেন শীতকালের ঠান্ডা হওয়ার মতো হঠাৎ করে যদি আকস্মিকভাবে এরকম প্রথম দিকেই কিছু আসে এবং সেই ঝাপটা লেগে তার জ্বর হলো প্রচণ্ডভাবে বা কাশি এলো, আমরা ফার্স্ট ডোজে একদম ভেরি প্রিলিমিনারি ক্ষেত্রে অ্যাকোনাইট বা বেলেডোনা ওষুধ ভাবতে পারি। অ্যাকোনাইট 200 বাচ্চাদের ক্ষেত্রে, বেলেডোনা 200 বাচ্চাদের ক্ষেত্রে 2-3টে ডোজ যথেষ্ট ওই প্রাথমিক প্রকোপটা কাটানোর জন্য। এমনকি ম্যাজিকের মতো যেরকম অ্যাকোনাইট হঠাৎ করে আসে, হঠাৎ করে ওই একটা ডোজেই সে ভালো হয়ে যেতে পারে। ফলে অ্যাকোনাইট খুব নিশ্চিন্তে প্রথম 3 মাস থেকে 6 মাস যে বাচ্চা, তাদের ফার্স্ট মেডিসিন অনেক ক্ষেত্রে অ্যাকোনাইট আসতে পারে এইরকম ঠান্ডা হাওয়ার দমক থেকে যদি কোনো তার জ্বর বা এই টাইপের ইনফ্ল্যামেটরি কিছু জিনিস আসে। আর বেলেডোনা প্রচন্ড হাওয়া লাগলো, সে বাইক চালিয়ে বাবার সঙ্গে যাচ্ছিল বাচ্চা, বা কিছু সামনে বসেছিল বা বাসে করে যাচ্ছিল, জানলার ধারের হাওয়া, ট্রেনের হাওয়া, সেখান থেকেও বেলেডোনা অত্যন্ত কার্যকরী। এমনকি চুল কাটার পরে যদি জ্বর সর্দি কাশি হলো, কোনো বাচ্চা অত্যন্ত সর্দি কাশি লাগার ধাপ, সেখানেও বেলেডোনা বলে একটি ওষুধ অত্যন্ত কার্যকরী। এরকম ছোট ছোট ওষুধ, গরম থেকে ঠান্ডা, সকালে প্রচন্ড গরম রাতে প্রচন্ড ঠান্ডা, ব্রায়োনিয়া অত্যন্ত ভালো। এবং ফ্রিজের জল খেয়ে ফেললো, সেখান থেকে গলায় ব্যথা, প্রচন্ড গরম, গরম থেকে এসে হঠাৎ করে ঠান্ডা একটা জল খেয়ে ফেললো এবং গলা বসে গেল, তার সঙ্গে গলায় ব্যথা নেই, গলা বসে গেল, হালকা কাশি হলো, আমাদের বেলিস্পেরিনিস বলে একটা ওষুধ আছে। তবে বাড়িতে রাখার জন্য আমি অ্যাকোনাইট, বেলেডোনা এরকম যে ছোট ছোট ওষুধগুলো, এগুলোই বলবো। এমনকি পেট থেকে প্রচন্ড ইনফেকশন হলো, খুব আজে বাজে খাবার খেলো, লেট নাইট করলো এবং বদ হজম থেকে সেখান থেকে একটা কাশির উদ্রেক হলো, সেক্ষেত্রে নাক্স ভূমিকার মতো একটা, যেটা আমাদের ইনডাইজেশনের ওষুধ, সেও কিন্তু এই কাশিকে, আমরা দেখবেন বাংলাতে একটা খুব কথা আছে, পেট গরম হয়েছে, এবং পেট গরম বলে কোনো কথা কোনো মেডিকেল বইতে লেখা নেই, কিন্তু এটা যে বাংলায় চলতি কথা, ওই পেটজনিত কারণে যদি কোনো কাশি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু নাক্স ভূমিকা অত্যন্ত কার্যকরী। বর্ষাকালটা যখন পড়বে, ঘন বর্ষা, একদম স্যাঁতস্যাঁতে আবহাওয়া, সেই সময় যদি কোনো বাচ্চার কাশির উদ্রেক হয়, সেক্ষেত্রে সিনা নিশ্চিন্তে 200 বা 30 দুটো ডোজ যথেষ্ট তাকে ভালো রাখার জন্য সেই সময়ের কাশির। আর কস্টিকাম একটা ওষুধ, প্রচন্ড ইনফ্লুয়েঞ্জায় ভুগে বা প্রচন্ড জ্বরে ভুগে, তারপরে যদি তার শুকনো কাশি হয়, যে কাশিতে কফ উঠছে না কিন্তু কফ আছে, কস্টিকাম একটা ডোজ আমরা দিতে পারি। আমার মনে হয় কস্টিকাম 200 একটা সিঙ্গেল ডোজ অনেকের অনেক কাশি উপশম করবে। এটা বড়দের ক্ষেত্রে প্রযোজ্য, বাচ্চাদের থেকে বড়দের ক্ষেত্রে বেশি প্রযোজ্য কস্টিকাম। এবং গলা ব্যথা না থাকলে হিপার সালফার দেওয়া উচিত নয়। আরেকটা, আমার এই দীর্ঘ 25 বা 26 বছরের রোগী দেখার অভিজ্ঞতা থেকে বলছি, যদি প্রচন্ড জ্বর থাকে, ফিব্রাইল কন্ডিশন থাকে, সেক্ষেত্রে গলায় ব্যথা থাকে এবং কাশি থাকে, জ্বর থাকা অবস্থাতে আমরা দেখেছি হিপার সালফার দিলে অনেক সময় রোগ অনেক বৃদ্ধি হয়। ফলে সেক্ষেত্রে খুব ধীরে সুস্থে, যদি পেশেন্ট টিপিক্যাল হিপার সালফারের মতো সিমটম পাওয়া যায় নিশ্চয়ই দেবেন, কিন্তু জ্বর অবস্থাতে হিপার সালফার দেওয়ার আগে অন্তত হোমিওপ্যাথিক চিকিৎসকরা দুবার ভাববেন। অসংখ্য ধন্যবাদ প্রফেসর ডক্টর রজত চট্টোপাধ্যায়কে আমাদের সময় দেওয়ার জন্য। এই স্বল্প পরিসরে সবকিছু বলা সম্ভব নয়, যতটুকু বলা যায়, যতটুকু বলা সম্ভব বলার চেষ্টা করলাম। হয়তো আপনাদের আরো অনেক প্রশ্ন, অনেক জিজ্ঞাসা থাকবে, যেটা খুব স্বাভাবিক। আপনারা দেখতে থাকুন মেডিটিপস, ভবিষ্যতেও আপনাদের কোনো রকম প্রশ্ন, আরো কোনো রকম জিজ্ঞাসার উত্তর দেওয়ার জন্য আমি হাজির থাকবো মেডিটিপসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সচেতনতা বাড়িয়ে তুলতে আপনিও আমাদের সঙ্গে এগিয়ে আসুন। আর হ্যাঁ, যারা মেডিটিপস ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে নিন আমাদের এই ইউটিউব চ্যানেলটি, এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিয়ে অল বাটনটিকে ক্লিক করে দিন, যাতে নতুন ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশান পেয়ে যান আপনারা। এবং যে ভিডিওটি আপনারা দেখলেন যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিন।